ডুয়ার্সের অন্তর্গত রাজা ভাতখাওয়া একটি ছোট স্টেশন। এখন এই স্টেশনে আছি। এটা অত্যন্ত পুরনো স্টেশন। আপনারা স্টেশনটার দিকে তাকালেই দেখতে পাবেন, ছোট স্টেশন হলেও পরিপাটি এবং সৌন্দর্যের দিক থেকে কোথাও কম নেই। কথিত আছে ভুটানের রাজা এবং কোচবিহারের রাজার মধ্যে মনোমালিন্য হওয়াতে দুজনের মধ্যে একটা দূরত্ব তৈরি হয় এবং কোচবিহারের রাজা চাইছিলেন যে যাতে ভুটানের রাজাকে এই অঞ্চল থেকে সরিয়ে, অ্যাকচুয়ালি এটা হলো ডুয়ার্সের অন্তর্গত, সেই ডুয়ার্সেই আছে রাজা ভাতখাওয়া স্টেশন এবং এই জায়গাটার নামও রাজা ভাতখাওয়া। কোচবিহারের রাজা চাইছিলেন ভুটানের রাজাকে এই অঞ্চল থেকে সরিয়ে ভুটানে পাঠিয়ে দিতে। সেই মতো শেষ অবধি দুজনের মধ্যে অনেক জল ঘোলা হয়, সেটা পরবর্তী লেখায় নিশ্চয়ই লিখব। তো শেষ অবধি ভুটানের রাজা ভুটানে চলে যেতে বাধ্য হন এবং তাদের মধ্যে একটা সন্ধি স্বাক্ষরিত হয়। এটা এই অঞ্চলে হয়েছিল এবং দুই রাজা মিলেই এখানে তাদের সৈন্য এবং প্রজাদের মধ্যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলেন। আর সেই থেকে এই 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 এলাকাটির নাম, এই গ্রামটির নাম বা এই অঞ্চলটির নাম রাজা ভাতখাওয়া হয়েছিল।